আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ থেকে ওপেন করলাম আমার আরেকটি নতুন চ্যানেল ExN বার্ডস ওয়ার্ল্ড। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির কম দাম থেকে শুরু করে অনেক দামি পাখির নাম, জাত এবং এগুলা কিভাবে পালন করবেন এবং এদের কি মেডিসিন দিতে হয় A to Z, এছাড়াও বিভিন্ন হাট বাজারের নিয়মিত ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আমার এই চ্যানেলে। তাই আশা করছি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আরেকটি কথা, আপনি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যদি নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন পেতে চান। ওকে, ভালো থাকবেন। শুরু হয়ে গেল আমার নতুন চ্যানেল ExN বার্ডস ওয়ার্ল্ড।